আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি সোহেল বলছি কারাবেন থেকে। আল্লাহ পাকের মেহেরবানিতে অনেক ভালো আছি। আশা করি আমার যারা ভাই বন্ধুরা আছেন তারা অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসছি নতুন একটা ইউনিট 2006 এক্স করোলা। প্রচুর পরিমাণে ফোন আসছে গাড়ির ব্যাপারে। এইটা হচ্ছে 6 মডেল এবং 10 রেজিস্ট্রেশন করা গাড়ি। গাড়িটা রং করা হয়েছে কিন্তু আপনার হেডলাইট তারপর হচ্ছে 1 ইঞ্চি খোলা কাটা নাই এবং ইন্টেরিয়রটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ কন্ডিশন আছে। ভিতরে বেজ ইন্টেরিয়রের গাড়ি এবং চাকা কন্ডিশনে আনন্দ ভালো আছে। আমি আপনাদেরকে পুরো গাড়ি দেখাচ্ছি ইনশাআল্লাহ, সাথে থাকবেন। তার আগে ঠিকানা বলে নিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে 73 গ্রিন রোড, পান্থপথ সিগন্যাল থেকে ফার্ম গেলে যাবার যে লিঙ্ক রোড তার ঠিক মিডল পয়েন্টে আমাদের এটা হচ্ছে বসুন্ধরা সিটি এবং পানীয় ভবনের ঠিক পিছনের সাইডে। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে। শনিবার থেকে বৃহস্পতিবার হচ্ছে সকাল থেকে রাত 8টা পর্যন্ত এবং শুক্রবার হচ্ছে জুমার পরে খোলা হয়। আমাদের ফোন নম্বর হচ্ছে 01785570704 এবং 01616762000। Welcome to BD Car Heaven. Our new collection has arrived. সামনে যে দুটো হেডার দেখতে পাচ্ছেন, আমরা আসলে হেডার চেঞ্জ করে নেই। এটা গাড়ির সাথে মানে রিকগনিশন হিট লাগানো হয়েছে এবং সামনের গ্রিলটা হচ্ছে গাড়ির সাথে গ্রিল। এবং যেহেতু গাড়ি রং করা হয়েছে খুব একটা দাগটা পাবেন না, বাট বোনাটা রং করা হয় না। বোনাটা কিছু দাগ রয়ে গেছে, সাইড টাচ আপ করা হয়েছে। যেমন এই দেখেন কিছু দাগ দেখতে পাচ্ছেন। যেহেতু বোনার ছাদ এবং ব্যাগটা রং করা হয় না, তো সাইডে রং করা হয়েছে, ওগুলো দাগ পাবেন না ইনশাআল্লাহ। এবং আমি একটু ডান দিক দেখা যায় আপনাদেরকে। শুরু থেকে শেষ পর্যন্ত আপনার কিন্তু কোনো ঢেউ পাবেন না এবং কোনো ধাক্কা নাই। টোটালি ফ্রেশ একটা গাড়ি এবং 4টা দরজা এখন পর্যন্ত একদম আনটাচ অবস্থা আছে, কোনো খোলাকাটা নাই। এবং সাইড যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন আপনি, সেই গ্লাসগুলো কিন্তু একদম অরিজিনাল গ্লাসে আছে। এবং দরজার যে সাউন্ড, সেই সাউন্ডও কিন্তু পারফেক্টলি আছে। হ্যাঁ, আপনার বাম পাশের এই ভিউটা হচ্ছে একদমই আনটাচ এবং যে ক্রস ভিউ দেখতে পাচ্ছেন সেই ক্রস ভিউটা কিন্তু পারফেক্টলি আছে। এবং টাকা কন্ডিশন যে অবস্থা আছে, আশা করি 30 থেকে 50,000 কিলো মিনিমাম চলবে ইনশাআল্লাহ। দেখেন করোলা মানে এক্স করোলা যে স্টিকারটা, সেটা কিন্তু একদম অরিজিনালটা আছে এবং একটু কালচে কালার হয়ে গেছে। যেহেতু এটা রং করা হয় না বা কোনো অ্যাক্সেসরিজ নাই, যার কারণে এটা চেঞ্জ করা হয় না। এবং পিছনের গ্লাসটা হচ্ছে গাড়ির সাথে অরিজিনাল গ্লাস। পিছনে দুটো ব্যাকলাইট হচ্ছে গাড়ির সাথে ব্যাকলাইট এবং সাইডটা চাপ বাম্পার রং করা হয়েছে। এবং ডান দিকে দেখেন এটাও কিন্তু একদম টানা বডি। অনেক সময় হয় যে সাইডে দরজা বাড়ি খায় বা ধাক্কা খায়, যে কোনো কারণে এটা ট্যাপ হতে পারে, সেটা পেন্ট করা হয়, কিন্তু এখানে সেই ধরনের কোনো আপনার অপশন নাই। এবং টোটালি হচ্ছে একদম আনটাচ অবস্থা আছে। ছাদটা কিন্তু দেখা দিই, ছাদে কিন্তু কালার অরিজিনাল এবং কোনো ট্যাপ কোনো কিছু নাই ছাদটাতে। দেখেন ভিডিও দেখেন। বেজ ইন্টেরিয়র গাড়ি। বেজ ইন্টেরিয়র মজা হচ্ছে যে আপনাকে খুব মানে ওয়াইড দেখাবে, খুব বড় দেখাবে ইনশাআল্লাহ। এবং হেডলাইট অ্যাডজাস্টার আছে, অল অপশন অটো গিয়ার, নব এসি, কোথাও কিন্তু খোলা কাটানো দরজার তাও। এবং এই কালারটা কিন্তু একদম জেনুইন কালার। এটা কিন্তু দেখা দিই, এই দেখেন টোটালি জেনুইন কালারের অংশ। হ্যাঁ, এই খুঁটি কিন্তু একদম পারফেক্টলি অরিজিনাল অবস্থা আছে এবং জাপানি ফিটিংস। এবং আমি এটা দেখা দিচ্ছি আপনাদেরকে, ভিতরটা দেখেন এবং পাশাপাশি এই দেখেন প্রতিটা কিন্তু জিনিস কালার অরিজিনাল। এই যে দেখেন আপনার একদম অরিজিনাল আপনার কালার, সামনে কোনো ধরনের অ্যাক্সেসরি নাই। এবং এটা যে কালারটুকু আপনাদের ডিসকালার, সেটা হচ্ছে বোনাট খুলতে লাগাতে যেটুকু হয়েছে। এবং ভিতরে যে দেখেন এখন মতো ধরা হয় না। হ্যাঁ, অক্ষত অবস্থাতে খোদাই যে লেখা দেখতে পাচ্ছি, সেটা জাপান থেকে যে খোদা লেখা সেটাই। এবং বামে আমার হাতের বামে ভিতরে চেসিস, ডান দিকে সব কিন্তু একদম পারফেক্টলি অরিজিনাল অবস্থায় আছে। এক্স করোলা যেহেতু খুব রাফ চলে এবং উবার চলে, প্রাইভেট ব্যক্তিগত কারণে চলে। হ্যাঁ, তো এগুলো ফ্রেশ গাড়ি পাওয়া খুব টাফ হয়ে যায়। আপনারা সচক্ষে আসবেন, এসে গাড়ি দেখবেন, চালাবেন, তারপরে ডিসিশন নেবেন ইনশাআল্লাহ। আমি কিন্তু এখন আপনার এসি দিয়ে রাখছি, এসি দিয়ে রাখা স্টার্টে আছে।
কিন্তু গাড়ির কিন্তু কোনো শেক নাই, তারপর চেষ্টায় কোনো কাঁপাকাঁপি নেই। সো এবং এসি দেওয়া রাখছে, আপনারা আসবেন, গাড়ি চালাবেন। আমার কাছে টোটাল 6টা এক্স করোলা আছে, সরি 7টা। সো 7 যাদের এক্স করোলা দরকার তারা শোরুমে আসেন, 7টা গাড়ি আপনারা ড্রাইভ করবেন, দেন আপনাদের পছন্দ মতো আপনার গাড়ি কিনবেন ইনশাআল্লাহ। এটার মডেল বলছিলাম 2005, সরি 6 বলছিলাম 2005 মডেল, এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2010-এ। এবং এটার ফিটনেসের মেয়াদ হচ্ছে 15/2/2024 এবং টেস্ট মেয়াদ হচ্ছে 6 সেপ্টেম্বর 2023 সাল। সো পেপার সাবমিট করা আছে, আপনারা সরাসরি শোরুমে আসেন, গাড়ি চালান, গাড়ি দেখেন, ইনশাআল্লাহ আশা করি আপনাদের অবশ্যই গাড়ি পছন্দ হবে ইনশাআল্লাহ। এটার দাম হচ্ছে 12,45,000 টাকা। এর দাম হচ্ছে 12,45,000 টাকা। অবশ্যই দাম কমবে, কিন্তু আপনারা সরাসরি শোরুমে এসে গাড়ি দেখার পর ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আজকে এখানে শেষ করছি, দেখাবেন অন্য কোনো গাড়ি নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।